আসসালামু আলাইকুম দর্শক, আমি ইশরাত হাসিন হেলদি লাইফ উইথ হেলদি ফুড থেকে আজ আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। এখন উইন্টার চলছে, আর এই উইন্টারে আমরা কোল্ড অ্যান্ড কফে সবাই ভুগে থাকি এবং কোল্ড অ্যান্ড কফের কারণে আমরা বিভিন্ন প্রকার মেডিসিন নিয়ে থাকি। কিন্তু মেডিসিন যে আমাদের শরীরের পক্ষে সবসময় খুব ভালো তা নয়। আমরা খুব সহজে কিউর হয়ে যাই মেডিসিন দিয়ে, কিন্তু এটার পরবর্তী এফেক্ট আমরা কখনোই চিন্তা করি না। বডিতে ধীরে ধীরে হরমোনাল ইমব্যালেন্স শুরু হয়ে যায় এবং অন্যান্য সমস্যাও দেখা দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না এই সমস্যাগুলো আসলে আমাদের লাইফে কেন আসে। তাহলে সেসব সমস্যার কথা আজকে না বলে শুধু কোল্ড অ্যান্ড কফ নিয়ে বলছি। কোল্ড অ্যান্ড কফে যেহেতু আমাদের মেডিসিন নিতে হয়, একটু সর্দি কাশি হলে, একটু নাক দিয়ে পানি পড়া, একটু গলায় কফ জমে যাওয়া, কাশি, এ থেকে ধীরে ধীরে এগুলো অনেক আমাদের অবস্থা খারাপ হতে থাকে। কিন্তু আমরা প্রথমেই কি করি, মেডিসিন শপে গিয়ে মেডিসিন কিনে নিয়ে আসি। কিন্তু আমাদের এই মেডিসিন নির্ভরশীলতা থেকে একটু সরে আসতে হবে। তো তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? আমাদের কিছু ঘরোয়া উপায় অবলম্বন করা উচিত, কিন্তু সবসময় আমাদের কাছে সম্ভব হয়ে ওঠে না যে আমরা ঘরোয়া বিভিন্ন উপায় অবলম্বন করব। অর্থাৎ দেখা যায় আদার চা, হলুদের চা ইত্যাদি চা আমাদেরকে বানিয়ে খেতে বলা হয়, কিন্তু সারাদিনে আমাদের এসব কিছু করা সম্ভব হয়ে ওঠে না বাড়ির অন্যান্য কাজের পাশাপাশি। বারবার করে চা বানানো এটাও আমাদের জন্য অনেক ডিফিকাল্ট। তাই আমি একটি সহজ পদ্ধতি নিয়ে এসেছি আপনাদের মাঝে, যেটার জন্য আপনাদের সারাদিন কিছু বানিয়ে খেতে হবে না। যে আমার কোল্ড অ্যান্ড কফ হয়েছে, আমাকে এখন চা বানাতে হবে বা অনেক ধরনের হার্বস মিশ্রণ করে আমাকে খেতে হবে, এই ধরনের কোনো ঝামেলাবিহীন একটি ছোট টপিকস নিয়ে এসেছি, ছোট উপায় নিয়ে এসেছি। সেই উপায়টা হচ্ছে সরিষার তেল। আমাদের সকলের ঘরেই প্রায় সরিষার তেল থাকে, বাট সেটা আসলে অনেক সময় দেখা যায় বাজার থেকে কেনা, সেটার মান সম্পর্কে আমাদের সঠিক জানা থাকে না। তো আমি বলবো যে কোনো উপায়ে হোক আপনারা ভালো সরিষার তেল অর্থাৎ খাঁটি সরিষার তেল যে কোনোভাবেই জোগাড় করবেন। তো সেটা কোথা থেকে জোগাড় করবেন সেটা আসলে আমি সে সম্পর্কে এখন বলতে পারছি না। যদি আপনারা আমাকে জানান কমেন্টস বক্সে, তাহলে হয়তো আমি সেটা দেখতে পারি বা আপনাদের রিপ্লাই দিতে পারি যে আসলে আপনারা কোথা থেকে পেতে পারেন। কিন্তু সেই টপিক্সটা বাদ দিয়ে আমি এখন এটা বলতে চাচ্ছি যে সরিষার তেলের মাধ্যমে কি করে আপনারা কোল্ড অ্যান্ড কফ থেকে রিলিফ পেতে পারেন খুব সহজ। তাহলে যখনই আমাদের কোল্ড অ্যান্ড কফ হবে, অর্থাৎ যদি আমাদের শুধুমাত্র হঠাৎ করে দেখি যে রাতের বেলা আমাদের নাক বন্ধ হয়ে গেছে, সকালে নাক দিয়ে পানি ঝরছে, যদি এই অবস্থাও তৈরি হয়, তাহলেও আমরা কি করব, খাঁটি সরিষার তেল থাকবে, সেটা আমরা টি স্পুনে নিয়ে 1 চামচ অথবা 2 চামচ খেয়ে ফেলবো। যে পারবে 1 চামচ খাবে, যে পারবে 2 চামচ খাবে। 2 চামচ খেলে বেশি ভালো হবে, যদি 1 চামচ খান সেটাও ঠিক আছে। তবে 1 চামচ খেলে আপনাকে দিনে 3 বার খেতে হবে, সকালে ব্রেকফাস্টের আগে এবং ব্রেকফাস্টের পরেও খেতে পারেন, দুপুরেও সেম, আর রাতের বেলা অবশ্যই ঘুমানোর আগে, অর্থাৎ নাইটে ডিনার করার পরেই আপনারা এটা খাবেন। ঘুমানোর আগে খাওয়াই শরীরের জন্য ভালো, তাহলে সারা রাতে আপনাকে এটা রিপেয়ার করবে। কারণ সরিষার তেলে আছে ওমেগা-3, সরিষার তেলে এত পরিমাণ ভিটামিন ই আছে যেটা আপনার অলিভ অয়েল থেকেও অনেক বেশি। সরিষার তেলে আরও কি আছে সে বিষয়ে আমি আর বলতে চাচ্ছি না, এই কারণেই যে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর এত কিছু আসলে কোল্ড অ্যান্ড কফের জন্য আপনাদের জানার প্রয়োজনও মনে হয় না আছে। তো যেটা আপনাদের জানার দরকার আছে যে এটাতে ওমেগা-3 আছে এবং এটা আমাদের বডির ভেতরে যখনই আমরা সরিষার তেল খাই তখনই একটা হিট তৈরি হয়। তো হিটের কারণেই আমাদের এই ঠান্ডা কাশি থেকে আমরা রিলিফ পেতে পারি। আপনি বাজার থেকে অর্থাৎ মেডিসিন শপ থেকে একটা সিরাপ কিনে নিয়ে আসলেও আপনার সেই মেডিসিনটা 7 দিন খেতে হয়। তাহলে আপনি সেই মেডিসিনটা যদি না খেয়ে আপনি ঘরোয়া উপায় অবলম্বন করতে চান, তাহলে আপনাকে এই সরিষার তেলটাই 7 দিন খেতে হবে সেই মেডিসিনের বদলে। তাহলে আপনারা এই উপায়টি ফলো করে দেখতে পারেন। 7 দিন যদি আপনারা পরপর এটি 3 বেলা করে খেয়ে যান, অর্থাৎ সরিষার তেলটি আপনার 3 বেলা 1 চামচ করে অথবা 2 চামচ করে খেয়ে যান, তাহলে আপনারা কোল্ড অ্যান্ড কফ থেকে খুব সহজেই রিলিফ পাবেন।
সর্দি হলে নাক দিয়ে পানি ঝরলে 3 দিনেই ভালো হয়ে যায়। আর একটু বেশি কাশি হলে আপনাদের একটু সময় লাগবে, 7 দিন তো লাগবেই, 7 থেকে 8 দিন সময় লাগবে। সেটা যে কোনো মেডিসিনের ক্ষেত্রেও কিন্তু সময় লাগে। আপনারা অ্যান্টিবায়োটিক কোর্স করলেও আপনাদেরকে সেই সময়টাই দিতে হয়। এই পদ্ধতিটি একটি ছোট বাচ্চার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার 6 মাসের শিশুও খেতে পারে, তবে তার ডোজটা একটু কম হবে। আর বড় শিশুরা 1 চামচ করেই খেতে পারে, অর্থাৎ 8-9 বছরের শিশুরা 6 থেকে 8, 9, 10, 11 বছর শিশুরা আপনার 1 চামচ করে 3 বেলায় খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তাহলে এই টপিকসটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে হেলদি লাইফ উইথ হেলদি ফুড থেকে।